গুড নুন ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সব জামা কাপড় ছড়িয়ে রেখেছি, বাড়ি যাবো তো। আমার টিকিট কনফার্ম হয়ে গেছে বাড়ি যাওয়ার। 1 বছর পর বাড়ি যাচ্ছি। যাই হোক, এসব কথা পরে হবে। আমি সব জামা কাপড় গুছাচ্ছিলাম। আমি থাক, আমার দিদি অনেকবার বলেছে একটা চ্যালেঞ্জ কর, একটা চ্যালেঞ্জ কর। আমি চ্যালেঞ্জ এখন অবধি করিনি। তো সবাই করছে ওই নাকে কাঠি দিয়ে হাঁচি মারা। ওটা আমার করার ইচ্ছে হয়েছে। এবার দেখি আমি পারি কেমন কি করি, চেষ্টা করি। তো আমার একটা রুমাল নিয়ে চলে এসেছি, লাল টকটকে রুমাল। ওই রুমাল নিয়ে চলে এসেছি। এবার আমি শুরু করব। তার আগে আমাকে একটা কাঠি নিতে হবে। দেখি কেমন পারি, কতটা মারি। এটা আমি মনে হয় আমার দিদির থেকে বেশি করব, আশা করি। দিদি, তোর সাথে আমার চ্যালেঞ্জ, কে জেতে আর কে হারে দেখি। ঠিক আছে, শুরু করে দিই। আগে আমি কাঠিটা খুঁজে নিয়ে আসি। এই যে কাঠি নিয়ে চলে এসেছি, এবার শুরু করব। রেডি? দেখি চুলটা ভেজা খুলে রাখি। কটা হলো আমি গুনিনি, পরে এডিট করে যখন তখন গুনবো। বাবারে, মনে হয় না হবে, লাল হয়ে গেছি। আর পাচ্ছি না, অনেক হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট কটা দিয়েছি কে জানে। এই না, গুনতে হবে। ও দিদি, আমি